বন্ধুরা, আমার নতুন দোকানের কাজ চলছে, তো ভাবলাম যে একটা ভিডিও বানাই। তো এই হচ্ছে আমার দোকানের কনস্ট্রাকশন চলছে। রাস্তার উপরে আমার দোকান হচ্ছে, বালি পাথর পড়ে রয়েছে। তো মুরগির খাবার এবং যাবতীয় যা ওষুধপত্র সেগুলো রাখার জন্য একটা জায়গার দরকার আমার ছিল। এমনিতে বাড়িতে অসুবিধা হচ্ছিল, তো আমি ওই জন্য একটা দোকানের মতো করলাম। সেখানে আমার নিজের মুরগির খাবারও রাখা যাবে এবং যেগুলো আমার বিক্রি হয় বাড়ি থেকে সেল করার জন্য, সেগুলো আমি দোকানে রাখতে পারবো। তো এ হচ্ছে পিছনের সাইড। ছাদ এখনও হয়নি, কাজ চলছে। দেওয়াল মাথার কাজ প্রায় কমপ্লিট, পিলার দিয়ে করা হয়েছে যাতে করে কিছু বস্তা, এক্সট্রা কিছু বস্তা রাখা যায়, তার জন্যে আরও এটা করা। এ হচ্ছে পাশ দিয়ে রাস্তা, আমার বাড়ির রাস্তা যেটা। তো দেখুন মিস্ত্রিরা কাজ করছে, পাটা খোলার কাজ চলছে। সাইডের যে পিলার সেগুলো হয়ে গেছে, সেগুলোরই পাটা খুলছে, কয়েকদিনের মধ্যে ঢালাই হয়ে যাবে। তো দোকান যখন আমি শুরু করব বা মাল ঢুকবে তখন একটা ভিডিও বানাবো। তো আপনারা জানাবেন যে কেমন হলো দোকান, এবং দোকানের যে মালগুলো আমি রাখবো, মুরগির খাবার এবং যাবতীয় সমস্ত রকম ওষুধ। আপনারা কেউ চাইলে আমার কাছ থেকে নিতে পারবেন। কন্ট্যাক্ট নাম্বার আমার দেওয়া থাকবে চ্যানেলের ডিসক্রিপশান বক্সে বা ভিডিওর ডিসক্রিপশানে। এ হচ্ছে সামনের দিক। তো সামনের দিকে আমি কিছুটা জায়গা এক্সট্রা ছেড়ে রেখেছি যাতে করে কোনো মালের গাড়ি এসে দাঁড়াতে পারে, লোড আনলোড করার ব্যাপার, তার জন্য একটু জায়গা থাকা ভালো। সামনের দিকে আমি কিছুটা জায়গা ছেড়ে রেখেছি, প্রায় 15 ফুট মতো, যাতে কাজের সুবিধা হয়। জায়গা না থাকলে খুব অসুবিধা। মেন হচ্ছে রাস্তা, এটা আমাদের রাস্তার উপরে আমার জায়গা, সেখানেই দোকানটা হচ্ছে। তো দেখুন দোকানে ভেতরে যে সানসেট সেটার পাটাগুলো এবং বাঁশ এখনও লাগানো রয়েছে। ভেতরটা পুরোটাই আমি সানসেট করেছি চারিদিকে। আর এ হচ্ছে রাস্তা, মেন রাস্তা, চওড়া রাস্তা আমাদের, যাতায়াতের সুবিধা, পাকা রাস্তা, কোনো প্রবলেম নেই। এটা বহরমপুর পর্যন্ত চলে যাচ্ছে রাস্তা, একেবারে রাস্তার উপরে দেখতে পাচ্ছেন। সব রকমের গাড়ি এই রাস্তা দিয়ে চলাচল করে। বাসও চলছে, দু একটা করে মাঝে মাঝে বাসও চলে। অন্য কোনো দিকে রাস্তা খারাপ থাকলে এই দিক দিয়েই বাস যায়। পাথরের গাড়ি এবং বালির গাড়ি, সমস্ত রকম বড় গাড়ি, ট্রাক, সেগুলো চলে। এই হচ্ছে আর এক দিকের রাস্তা। তো আপনারা কিছুদিন পরে আমার এখান থেকে, আমার দোকান থেকে আপনারা যারা চাইবেন মাল নিতে, তারা মাল পাবেন। ফোন নাম্বার দেওয়া আছে, সেখানে কন্ট্যাক্ট করবেন আমার সাথে। ফোন নাম্বারে ফোন করে, বাড়িতে মাল রাখার অসুবিধার কারণে আমি এটা করেছি। এখানে আমার বেশ কিছু টাকা খরচ হলো, কিন্তু
আমার খুব দরকার। এটাতে আমার অনেক সুবিধা হবে মাল রাখার, খাবারের জায়গা এবং জলের জায়গা সব কিছুই পাবেন। এখন বালি পাথর পড়ে রয়েছে, কাজ চলছে ঢালাইয়ের জন্য। আমি রেখে দিয়েছি, এ হচ্ছে ফাঁকা জায়গা যেটা আমি ছেড়ে রেখেছি গাড়ি টাড়ি আমার দাঁড় করানোর জন্যে। দোকানের সামনে অনেকটা জায়গা আমার ছাড়া আছে। রাস্তার উপরেই মাল আনলোড করতে কোনো রকম সমস্যা হবে না, সহজেই রাস্তায় গাড়ি দাঁড়িয়ে দোকানে মাল রাখতে পারবে। এ হচ্ছে ভিতরের সাইড। ভিতরের সাইডটা একটু আপনাদের দেখাচ্ছি। চারিদিকে আমার সানসেট করা রয়েছে উপরে, যাতে করে কোনো বড় কোনো জিনিস যেমন ওষুধের কন্টেনার 5 লিটার বা 10 লিটার সেগুলো সানসেটের উপরে যাতে রাখা যায় তার জন্য একটা জায়গা, এবং নিচে ছোটোখাটো জিনিসগুলো যেমন ছোট কোনো ওষুধের পাত্র সেগুলো এবং খাবারের কিছু বস্তা সেগুলো নিচে থাকবে। যেগুলো সানসেটের উপরে রাখার মতো সেগুলো সানসেটের উপরে থাকবে। তো হচ্ছে 4 সাইড দোকানের। দেখুন সিম্পল একটা ডিজাইন, দোকানের সেরকম কোনো ডিজাইন হয় না, তো প্লেন একটা ডিজাইন। এটা উপরের সাইড, এটা সামনের দিক। সামনের দিকে লোহার শাটার লাগানো হবে। ইলেকট্রিকের তারের জন্য পাইপ লাগানো রয়েছে। তো বন্ধুরা, আপনারা চাইলে এভাবে খাবার রাখার জন্য জায়গা বা স্টোর রুম যাই বলেন করতে পারেন। আমার প্রয়োজন, ওই জন্য আমি এটা করলাম, যেহেতু আমার প্রচুর খাবার নিজেরই লাগে। নতুন ফার্ম আমাদের শুরু হবে, বর্ষার জন্য আমরা কাজ বন্ধ করে রেখেছি। বর্ষাটা কমলেই চারিদিকে জল, ওই জন্য আমি কাজ করতে পারছি না। জলটা একটু শুকোলেই নতুন ফার্মের কাজ শুরু হবে, আর নতুন ফার্মের কাজ শুরু হলে তখন আরও বেশি খাবারের দরকার হবে। তাই এত খাবার রাখার জায়গা আমার হচ্ছিল না, তাই নতুন ফার্ম করার আগে আমি দোকানটা করলাম খাবার রাখার জন্যে শুধু। দেখুন এই দোকানের সাইজ হচ্ছে 10 ফিট বাই 20 ফিট, পাশাপাশি দুটি দোকান। তো আমার যতটুকু দরকার তাতে আশা করি হয়ে যাবে। এটা হচ্ছে আমার বাড়ির রাস্তা, ভেতরে আমার গাড়ি ঢুকে যায়, কোনো অসুবিধা হয় না। তো চারিদিক দিয়ে আপনাদের আমি দেখালাম তো আমার দোকানের ডিজাইন এবং মাপ। যে কোনো সাইডে গাড়ি দাঁড় করিয়ে মাল আনলোড করা যাবে। তো ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।